সে ভয় পাবেন না, একদম লুজ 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 লুজ। সে মাথা একদম লুজ, একদম লুজ। হেল্প করবেন না আমাকে, আমাকে হেল্প না। কোয়াইট লং টাইম, একটু লম্বা সময় ধরে উনি ভুগছিলেন, যার জন্যে এটা আস্তে আস্তে ফ্রোজেন শোল্ডার হয়ে যাচ্ছিল। আমাকে একটা রিক্সা একটু হাতে বেশ মেরে চলে গেছিলো। আচ্ছা। তো তারপর থেকে আমার হাতটা তুলতে খুব অসুবিধা হতো। তো ডক্টর নিয়োগী আমাকে গাইড করলেন, বললেন যে অপারেশনের দরকার নেই, আমি কিছুদিন এটা দেখছি, কয়েকটা সিটিংয়ের মধ্যে ইট উইল বি ওকে। তো দ্যাট ওয়াজ হিজ অ্যাসিওরেন্স। তারপরে উনি আমাকে কয়েকটা সিটিংয়ের মধ্যেই খুব ভালো করে আমার এই ব্যথাটা অনেকটা কমে গেছে। নমস্কার, আমি ডক্টর পিএস নিয়োগী, অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিক স্পেশালিস্ট। কাইরোপ্র্যাকটিক সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন শ্রী অরিজিৎ বোস স্যার। ওনার কী সমস্যা হচ্ছে একটু ওনার মুখ থেকে আমরা জানবো। স্যার, কী সমস্যা হচ্ছে একটু বলুন। আমার বেসিক্যালি যেটা হয়েছিল, আমাকে একটা রিক্সা একটু হাতে বেশ মেরে চলে গেছিলো। আচ্ছা। তো তারপর থেকে আমার হাতটা তুলতে খুব অসুবিধা হতো। আচ্ছা। মানে পার্টিকুলারলি একটা জায়গায় প্রচণ্ড ব্যথা লাগতো আর অনেক কষ্ট করে তুলতে হতো। আর তারপর আমি একজন অর্থোপেডিক্সকে দেখিয়েছিলাম। উনি সাজেস্ট করেছিল যে আপনি কিছু ওষুধ নিন, আর মনে হচ্ছে আপনার মাসল টিয়ার হয়েছে। আচ্ছা। তো তারপরে যদি না হয় তাহলে ওটা সেলাই টেলাই করতে হবে, মাসল মানে এমআরআই করে আর কি। তো ইনফ্যাক্ট আমি এর মধ্যে অনেক সার্চ করতে থাকলাম গুগলে যে অল্টারনেটিভ হোয়াট আর দ্য প্রসিডিউরস আর কি। তা ওনার নামটা আমি দেখলাম এবং দ্য রেটিং ওয়াজ কোয়াইট হাই। তো সেই জন্য আমি যোগাযোগ করলাম, আমার বাড়ির কাছে বিশেষ করছে। তো ডক্টর নিয়োগী আমাকে গাইড করলেন, বললেন যে অপারেশনের দরকার নেই, আমি কিছুদিন এটা দেখছি, কয়েকটা সিটিংয়ের মধ্যে ইট উইল বি ওকে। তো দ্যাট ওয়াজ হিজ অ্যাসিওরেন্স। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ। তাহলে আমরা যেটা ওনার দেখলাম, উনি যেটা ওনার প্রবলেম ছিল আমরা সেটা অ্যাসেস করে দেখেছিলাম যে ওনার একটা হ্যামস্ট্রিংয়ে একটা স্ট্রেন ছিল, আর যেটা আপনারা শুনলেন ওনার একটা মানে অটো ধাক্কা লাগায় ওনার শোল্ডারে একটা প্রবলেম এটা হয়েছিল। তো সেটা কোনো টিয়ার ছিল না, একটা স্ট্রেন ছিল, ডিপ স্ট্রেন ছিল, ডিপ সিটেড। সেটাকে আমরা রিলিজ করেছিলাম। কী ধরনের ট্রিটমেন্টগুলো আমরা এটা করছি আমরা সেটা দেখব, সঙ্গে থাকুন। যে প্রবলেমটা ওনার আমরা পেয়েছিলাম, ওনার শোল্ডারের একটা ধাক্কা লাগায়, ধাক্কাটা একটু আর্মের ওপর দিকে লেগেছিল, কিন্তু তার জন্য উনি ব্যথার জন্যে মুভমেন্টটা ভালো করে রেস্ট্রিক্ট করে রাখতেন, যার জন্য ওনার শোল্ডার ক্যাপসুলটা একটু টাইট হয়েছিল। আর একটু আমাদের টেস্ট করে আমরা দেখেছি ওনার এমটি ক্যান টেস্টটা একটু পজিটিভ ছিল, মানে হচ্ছে সুপ্রাস্পাইনাটাস। ওনার যেটা ডায়াগনোসিস হলো একটু অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস হয়েছিল, সঙ্গে একটু সুপ্রাস্পাইনাটাস টেন্ডিনোসিস ছিল। একটু কোয়াইট লং টাইম, একটু লম্বা সময় ধরে উনি ভুগছিলেন, যার জন্যে এটা আস্তে আস্তে ফ্রোজেন শোল্ডার হয়ে যাচ্ছিল আর কি। তো সেই জন্য আমরা যেটা ওনার ক্যাপসুলার রিলিজটা খুব জরুরি, ক্যাপসুলার রিলিজটা আমরা এটা করি। সঙ্গে সঙ্গে এই যে টেরেসের জোনটা, টেরেস মেজর অ্যান্ড মাইনারটাকে আমরা রিলিজ করি ডিপ পারকাশন গান দিয়ে। হাইপার ভোল্ট পারকাশন গান আমরা ইউজ করছি। আমরা একটু ওনার শোল্ডার আর নেকের মাসেলগুলোকে একটু রিলিজ করে নেব। এটা কিন্তু খুব আরাম লাগছে। এই যে এই মাসেলগুলো টাইট আছে, এগুলোকে লুজ করলে আপনি খুব আরাম পাবেন। অ্যাকচুয়ালি ইনজুরির পরে মুভমেন্ট করতে গেলে মুভমেন্ট একটা পেন হয় বলে আমাদের বডি থেকে একটা প্রোটেক্টিভ মেকানিজম থাকে যে আমরা খুব বেশি মুভমেন্ট করি না। আর সেটা করলে আমাদের ফিজিওলজিক্যালি নিয়ম হচ্ছে যে জয়েন্টের মুভমেন্ট কম করব তার মোবিলিটি কমে যাবে আস্তে আস্তে। তো সেটার জন্যে আপনার কিন্তু ইনজুরিটা ছিল অন্য জায়গায়, কিন্তু যেহেতু ওটাকে প্রোটেক্ট করার জন্য মুভমেন্টটা কম করেছিলেন, সেই জন্য একটু মাসেলগুলো টাইট হয়ে গেছে। আর একটু রিল্যাক্সেশনের দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাপিজিয়াস, স্ক্যালিনি, স্টার্নোক্লেইডোমাস্টয়েড, স্প্লিনাস ক্যাপিটিস। মাথা একদম লুজ, একদম লুজ।
হেল্প করবেন না আমাকে, আমাকে হেল্প না। রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, ভয় পাবেন না, রেখে দিন মাথা। রাখুন, মাথা শক্ত হয়ে যাচ্ছে, মাথা শক্ত হয়ে যাচ্ছে, ভয় পাবেন না, একদম লুজ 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 লুজ। ওনার ডান হাতে একটু এলবো, এখানে একটু টেনিস এলবোর একটু প্যাটার্ন স্টার্ট হয়েছিল, যেটা টেনিস এলবো আমরা জানি ইসিআরএল আর ইসিআরবি দুটো মাসেল এফেক্ট করে, এক্সটেন্সর কার্পাই রেডিয়ালিস লঙ্গাস আর এক্সটেন্সর কার্পাই রেডিয়ালিস ব্রেভিস, এই দুটো মাসেলের একটু টেন্ডিনোপ্যাথি হয়। তো আমরা সেই মাসেলটা এই জায়গাটাতে ব্যথা হচ্ছিল, তো এখানে হচ্ছে তো সঙ্গে একটু ব্রেকিও রেডিয়ালিসেরও এফেক্ট আমার আছে। একটু ওয়েট ক্যারি করলে এটা আমি করছি না এখন, বারণ করার পর একটু রেস্টে রাখতে হবে যতদিন ট্রিটমেন্ট চলবে। আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আই কেম টু দ্য রাইট প্লেস। থ্যাংক ইউ। সময় আমরা ভুলভাল জায়গায় পৌঁছে যাই, বাট আই ক্যান সে দিস ইজ দ্য রাইট প্লেস টু সলভ দিস টাইপ অফ প্রবলেমস। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ সো মাচ। সাহেব এখানে এসে খুবই খুশি, কারণ উনি চেয়েছিলেন, অনেক জায়গা আগে ঘুরেছেন কিন্তু সেখানে এগুলো প্রবলেমগুলো যায়নি, আর সামনে মেয়ের বিয়ের মতো একটা বড় ইভেন্ট আছে, খুব চিন্তিত। ডক্টর নিয়োগীর যে জিনিসটা আমি দেখেছি, হি কমিউনিকেটস উইথ দ্য পেশেন্ট ভেরি ওয়েল, মানে উনি জানতে চায় যে রিয়েলি কি প্রবলেমটা আছে, কারণ অনেক সময় পেশেন্টরা বলতে চায় না, বাট মানে ঠিক মতো বলেন না, কিন্তু উনি ঠিক বের করে নেন আর কি এক্স্যাক্ট হোয়াট ইজ দ্য প্রবলেম, কারণ তাহলে ওনার ডায়াগনোস করতে অনেক ইজি হয় আর কি। সেটা দ্যাটস আ ভেরি পজিটিভ থিং হোয়াট ইজ হ্যাপেনিং। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ সো মাচ। সেকেন্ড মেটাটার্সোফ্যালেঞ্জিয়াল জয়েন্ট যেটাকে আমরা বলি, সেই জয়েন্টের বেসে ওনার একটু পেন আছে, কোনো ইনজুরি সেখানে আছে একটু, সেটাই আমরা একটু। এটা অনেক দিনের পেইন ছিল, লং মানে at least I think 3 or 4 months আচ্ছা, I was having this thing. তো এটাও দেখিয়েছিলাম, বাট সেরকম কিছু সুরাহা হয়নি, ব্যথাটা অনেকটা কমে গেছে, কমপ্লিটলি নীল হয়নি, বাট ইটস ওয়ার্কেবল, আর আমি কাজকর্ম করতে যাই বেটার হচ্ছে আর কি দিনে দিনে। দিস ইজ ওয়ান থিং। আর একটা ছিল আমার অনেক দিন থেকেই হাঁটুর এই জায়গাটা, যেটা হ্যামস্ট্রিং বলছেন, এই জায়গাটায় আমার একটা প্রবলেম ছিল, ব্যথা হতো আর কি। তো সেটা উনি টেক কেয়ার করেন, এবং মোস্ট প্রবলি দ্যাট ওয়াজ নিডল থেরাপি, এবং ওটা করে আই ওয়াজ টোটালি রিলিফ, মানে ব্যথাটা একেবারেই নেই, মাঝে মাঝে খুব লাইট একটা হয় আর কি, ওটা আছে। আর ইনফ্যাক্ট আমার এই পায়ের জাস্ট ফার্স্ট ফিঙ্গার সেকেন্ড ফিঙ্গারটা যেটা আছে, এই জয়েন্টটায় একটা প্রচণ্ড ব্যথা হতো, আমি হাঁটতে পারতাম না, বাট উনি আমাকে লেজার থেরাপি তারপরে কারেন্ট দিয়ে ওটা কিন্তু অনেকটা রিলিভ হয়ে গেছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, থ্যাংক ইউ।